এই দেখেন এটা মার্কেট দাম কত আছে দাদা দেখুন ৪৬,৪০০ টাকা। আমি দিচ্ছি মাত্র ২৫,০০০। এটা হ্যাঁ আরো ৩,০০০ টাকা কম। তাহলে আমি ইনটেক ওয়াশিং মেশিন যেটা মার্কেটে ৪৬,৪০০ টাকা দাম আমি দিচ্ছি দাদা আপনার ভিডিওতে মাত্র ২২,০০০ টাকায়। হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক ডোর। এটা পড়বে যে 18,০০০ টাকা। 18,০০০ এই টাকা ৩৭,৯৯০ টাকা, মানে আপনার ৩৮,০০০ টাকা। আমি দিচ্ছি মাত্র 18,০০০ টাকায়। 18,০০০ টাকায় মাত্র 18,০০০ টাকা অর্ধেক। 7 কেজি বেকো তুর্কির দেখুন একেবারে ইনটেক 5 টাইপ বইটা সবকিছু আছে ইনটেক। এটা হচ্ছে 7 কেজি বেকো তুর্কির, যারা ইনটেক নতুন একবারে নতুন। এটা পড়তে দাদা আপনার 20,০০০ টাকা। 20,০০০। এখানে একটা ইনটেক আছে বেকো হ্যাঁ একবারে নতুন, এটা পড়বে 20,০০০ টাকা। 20,০০০ দাদা। সিঙ্গার ইনভার্টার 10 কেজি, আপনি বড় বড় কম্বল সহকারে ওয়াশ করতে পারবেন দাদা। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা অর্ধেক দামে একেবারে ব্র্যান্ড নিউ ওয়াশিং মেশিন কিনতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রত্যেকটি ওয়াশিং মেশিনের দাম সম্পর্কে ভিডিওতে জানার চেষ্টা করেছি। ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল ওয়াশিং মেশিনগুলো পারচেস করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। রবীন্দ্র কেমন আছেন? আচ্ছা ভালো আছে দাদা। দাদা আসলে আমি অনেক কষ্ট করে কিছু ওয়াশিং মেশিন আনকমন দুইটা করে কিছু আনকমন ওয়াশিং মেশিন আমার গোডাউনে স্টক করে রাখছি, যেগুলো আপনার ভিডিওতে দিব বলে আমি অনেকদিন যাবত এই পাই। এগুলো 6 মাস লাগছে আমার থেকে দুইটা করে ইনটেক ওয়াশিং মেশিন ব্র্যান্ড নিউ জমাইতে, যেগুলো আমরা অর্ধেক দামে আজকে দিয়ে দিব, অর্ধেক দামে। আর যারাই মালগুলা নিবে কাস্টমার জিতবে, 100% জিতবে। আর অবশ্যই আমি আপনাকে দেখাচ্ছি এটার প্রমাণ। এই দেখেন সিঙ্গার ইনভার্টার ওয়াশিং মেশিন দাদা, সিঙ্গার ইনভার্টার 10 কেজি, আপনি বড় বড় কম্বল সহকারে ওয়াশ করতে পারবেন দাদা। এটা চাইলে আপনি টাচ সিস্টেমে চালাতে পারবেন, আবার এটা চাইলে আপনি ম্যানুয়াল সিস্টেমেও চালাতে পারবেন, দুইভাবেই চালাতে পারবেন দাদা। এই দেখেন এটা মার্কেট দাম কত আছে দাদা দেখুন 46,400 টাকা। আমি দিচ্ছি মাত্র 25,000। এটা হ্যাঁ আরো 3,000 টাকা কম। তাহলে আমি ইনটেক ওয়াশিং মেশিন যেটা মার্কেটে 46,400 টাকা দাম আমি দিচ্ছি দাদা আপনার ভিডিওতে মাত্র 22,000 টাকায়। ইনটেক দেখুন দাদা 10 কেজি ওয়াশিং মেশিন, একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি বই কার্ড সহকারে আছে দাদা। দেখুন ইনটেক গ্যারান্টি ওয়ারেন্টি বই কার্ড সহকারে আছে দাদা। তাহলে এখানে আরেকটা আছে 7 কেজি বেকো তুর্কির, দেখুন একেবারে ইনটেক 5 টাইপ বইটা সবকিছু আছে ইনটেক। এটা হচ্ছে 7 কেজি বেকো তুর্কির, যারা মানে ছোট ফ্যামিলি আর কি, ছোটর মধ্যে। এখানে ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার টেকনোলজি। এটা পাচ্ছে দাদা মাত্র আমার কাছ থেকে 20,000 টাকা। 20,000 হ্যাঁ দাদা। আর যদি শোরুম থেকে কিন্তু এটা কত পাইতো? শোরুম থেকে দাদা এটা তো বেকো, এটা শোরুমে নাও থাকতে পারে, এটা বাংলাদেশে পাইছে নাই, কারণ এগুলো বাইরের প্রোডাক্ট। তাহলে এটা আপনি শোরুমে পাবে 46,400 টাকা দাম, আমাদের কাছে পাচ্ছে দাদা 22,000 টাকায়। আর এটা হচ্ছে দাদা আমাদের কাছে পাচ্ছে 20,000 টাকায়। 20,000 টাকা। আর অবশ্যই আমার যেগুলো ভিডিওতে আমি ডিসকাউন্ট দিয়ে দিছি, ভিডিওতে দিয়ে দিছি, কাস্টমারের ভাই আমার সাথে দামাদামি করতে পারবেন, এগুলো ফিক্স প্রাইস। মানে যেটা নিবে ওই ভিডিওতে দাম যেটা বলা আছে ওটা ফিক্সড, ওটাই ফিক্সড। হ্যাঁ ওটা ফিক্সড, ওটা ওই দামে নিতে হবে, মানে দামাদামি করার কোনো অপশন নাই। আর এটা হচ্ছে 22,000, এটা হচ্ছে 20,000। আরেকটা দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালার 10 কেজি ইনভার্টার ওয়াশিং মেশিন, ডিজিটাল এবং কি ম্যানুয়াল দুইভাবে ইউজ করতে পারবে। একবার নতুন ওয়াশিং মেশিন, এগুলো আবার হাইড্রোলিক দরজা, মানে অটোমেটিকলি বসে যাবে হাইড্রোলিক। হ্যাঁ এটা নামবে। এটা হচ্ছে এটা দিচ্ছে আমি 22,000 টাকা দাদা। এই দেখুন দাদা এখানে আরো একটা মেশিন আছে 10 কেজি, একেবারে ইনটেক পলিটলি সবকিছু আছে একবার ইনটেক। এটাও দিচ্ছে আমি দাদা কত 22,000 টাকা। 22,000। আর এখানে 7 কেজি একটা আছে দাদা, এখানে এটাও দিচ্ছে আমি দাদা কত 20,000 টাকা। 20,000। তাহলে এখানে আরেকটা 10 কেজি ওয়াশিং মেশিন আছে ব্ল্যাক কালারের, একবার নতুন ইনটেক ইনভার্টার টেকনোলজি হাইড্রোলিক। এটাও দিচ্ছে আমি কত দাদা 22,000 টাকা। 22,000 টাকা। আর এখানে ফোন লোডিং, এখানে ফোন লোডিং ওয়াশিং মেশিন আছে আপনার, দেখুন একেবারে ইনটেক দাদা নতুন 5 টাইপ সবকিছু আছে। ফ্রন্ট লোডিং এটা দিচ্ছে আমি কত দাদা 25,000 টাকা। 25,000 মাত্র 25,000 টাকা। কত কেজি দাদা? এটা হচ্ছে দাদা আপনার এই 7 কেজি দাদা, 7 কেজি আপনার ডিজিটাল ডিসপ্লে সবকিছু দাদা। এখানে আরেকটা গোল্ডেন কালার ওয়াশিং মেশিন আছে 10 কেজি, একবারে নতুন ইনটেক দাদা। এটা দিচ্ছে আমি কত 22,000 টাকা। 22,000। এখানে আরেকটা গোল্ডেন কালার নিচে ফর্ম কক্সিট সবকিছু আছে নতুন, একবারে ব্র্যান্ড নিউ। এটা দিচ্ছে আমি কত দাদা 22,000 টাকা। 22,000 টাকা। আর ওয়াশিং মেশিন আরো আছে, যারা ম্যানুয়াল কিনতে যাচ্ছে আমি ম্যানুয়ালি দেখাবো দাদা। দাদা এই ফ্রন্ট লোডিং এটা মার্কেট দাম আছে দাদা সিঙ্গারের 37,000 টাকা।
37,990 টাকা, মানে আপনার 38,000 টাকা। আমি দিচ্ছি মাত্র 18,000 টাকায়। 18,000 টাকায়, মাত্র 18,000 টাকা, অর্ধেক দাম। আচ্ছা দাদা, যে ওয়াশিং মেশিন গুলো আমরা দেখলাম এতক্ষণ, এগুলোতে কোনো প্রবলেম আছে কিনা? আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার ভিডিও কল দিয়ে দেখবে এবং কি চালাই, আপনার সবকিছু দেখে ডিজিটাল কাপড় টাপড় ওয়াশ করে এবং কি ডাই করে চালাই দেখাই দিব। ঠিক আছে দাদা? আর প্রতিটা মালে আমার থেকে 2 বছর মোটর গ্যারান্টি পাবে। 2 বছর আমাদের প্রত্যেকটা মালে 2 বছর করে আপনার মোটর গ্যারান্টি থাকবে ওয়াশিং মেশিনে। আর একটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি, দেখুন দাদা, ফল লোডিং। এটা হচ্ছে ম্যানুয়ালি আপনি ইউজ করতে পারতেছেন ফল লোডিং এর মধ্যে, আবার ডিজিটালি টাচ সিস্টেমে ইউজ করতে পারতেছেন। ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, ম্যানুয়ালি দুনো দিকে আপনি ইউজ করতে পারবেন। এই দেখেন ফল লোডিং, একবার ইনটেক মেশিন নতুন। এটা পড়বে দাদা 25,000 টাকা। 25,000। আর ম্যানুয়াল 6 কেজি, এটা পড়বে দাদা আপনার 8,000 টাকা। 8,000। 11 কেজি। এই দেখো ছোট বাচ্চারা যেন হাত দিয়ে না ধরে, এখানে ভিতরে সবকিছু নব টপ লুকে রাখছে। আর এটা হচ্ছে যে ওয়াশ, এটা হচ্ছে যে ডাই। ঠিক আছে দাদা? এটা পড়বে আমার কাছ থেকে 12,000 টাকা। 11 কেজি। 11 কেজি 12,000 টাকা। 11 কেজি 12,000 টাকা। 12,000 টাকা। এগুলো উপরে একটু ধুলাবালি পড়ছে, এগুলো হ্যাঁ ধুলাবালি পড়ছে, এগুলা মুছে দিলে চলে যাবে। এগুলো গোডাউন তো একটু ধুলাবালি পড়ছে। মানে 11 কেজি 12,000, 11 কেজি 12,000, 11 কেজি 12,000, 6 কেজি দাদা আপনার হচ্ছে যে 8,000 টাকা। আর ফল লোডিং ওয়াশিং মেশিন হচ্ছে যে 25,000 টাকা দাদা, 7 কেজি। তাহলে আমি আরো ওয়াশিং মেশিন আছে, এগুলো দেখাচ্ছি। আমাদের দোকান হচ্ছে যে চট্টগ্রাম ভাটিয়ালি চেয়ারম্যান গেটার অপোজিটে, চট্টগ্রাম ভাটিয়ালি চেয়ারম্যান গেটার অপোজিটে, রোডের পশ্চিম পাশে, এই চেয়ারম্যান গেটা মসজিদের অপোজিট বরাবর। চেয়ারম্যান গেটা মসজিদের অপোজিট বরাবর বোলার সাথে করে বাড়ির ঘাটার সামনে মেইন রোডের সাথে রনেরি পজিশন, রবিন ভাইয়ের দোকান। আর আমাদের সব প্রোডাক্ট হচ্ছে নতুন, অকশনের মালামাল নতুন। এই দেখুন দাদা, আরেকটা ওয়াশিং মেশিন নিয়ে আসছে, একবার ব্র্যান্ড নিউ, 11 কেজি। এটা হচ্ছে যে আপনার ওয়াশ, আর এটা হচ্ছে যে দাদা ডাই। এটা এখানে লুকে রাখার কারণ হচ্ছে বাচ্চারা অনেক টাইমে টানাটানি করে, কারণ এটা এখানে ভিতরে লুকে রাখছে দাদা। আপনারা এখান থেকে বের করবেন, এখান থেকে চালাবেন, আবার এখান থেকে রেখে দিবেন। 11 কেজি। দেখুন দাদা, এটা হচ্ছে যে আপনার স্পিন, আর এটা হচ্ছে যে ওয়াশ। এটার দাম হচ্ছে দাদা মাত্র 12,000 টাকা। 12,000 টাকা। এখানে আরেকটা 11 কেজি ওয়াশিং মেশিন আছে, ওয়াশ ডাই একসাথে দাদা। এটা হচ্ছে যে 11 কেজি, একবারে নতুন ইনটেক ওয়াশিং মেশিন 11 কেজি। এটা হচ্ছে যে শুকানি, আর এটা হচ্ছে যে ওয়াশ। এটা পড়বে 12,000 টাকা। 12,000। এখানে একটা 8 কেজি আছে দাদা, এটার দাম পড়বে যে আপনার 10,000 টাকা। 10,000। এখানে আরেকটা ইনটেক, সবগুলো ইনটেক, এই নতুন একবারে সবগুলো ইনটেক। এটা প্যাকেটটা কেন বের করি নাই, 11 কেজি দাদা, একবার ইনটেক, একদম ইনটেক। হ্যাঁ আচ্ছা, পলিশ এর দরকার নেই, এটা তো কালো। হ্যাঁ এটা ব্ল্যাক। এটার দাম পড়তেছে দাদা আপনার 12,000 টাকা। 12,000। হ্যাঁ এখানে আইবার দেখাবো ডিজিটাল। হ্যাঁ এটা হচ্ছে 9 কেজি ডিজিটাল ওয়াশিং মেশিন, 9 কেজি হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক ডোর। এটা পড়বে যে 18,000 টাকা। 18,000। এখানে আরেকটা আছে নতুন, একেবারে ইনটেক দাদা, দেখুন একবারে নতুন ইনটেক। এখানেও ক্যাটালগ বই সবকিছু আছে নতুন দাদা, একেবারে ইনটেক। 5 টাইপ শকার আছে, 5 টাইপ শক। এটা হাইড্রোলিক ডোর, একবারে ব্র্যান্ড নিউ। এটার দাম পড়তেছে দাদা আপনার 22,000 টাকা। 22। আরো 1,000 কম, হ্যাঁ 21,000 টাকা। 21। বেকো 7 কেজি। বেকো হচ্ছে তুর্কির মাল। দেখুন দাদা, বেকো এখানে অনেক মেশিন আছে, অনেকগুলো। এই দেখুন দাদা, বেকো এখানে অনেকগুলো মেশিন আছে। ওইখানে বেকো আরবি লেখা আছে, দেখুন দাদা আরবি লেখা আছে। বেকো তুর্কির মাল, বাইরের প্রোডাক্ট, 7 কেজি। এটা পড়তেছে দাদা আপনার ইনটেক নতুন, একবারে নতুন। এটা পড়তে দাদা আপনার 20,000 টাকা। 20,000। এখানে একটা ইনটেক আছে বেকো, হ্যাঁ একবারে নতুন। এটা পড়বে 20,000 টাকা। 20,000 টাকা। এখানে আবার ম্যানুয়ালি ওয়াশিং মেশিন আছে, ইনটেক কার্টন করা 7.5 কেজি। হ্যাঁ আপনার একবার ইনটেক প্যাকেট। এটা পড়তেছে দাদা একেবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, 10,000 টাকা। 10,000 টাকা। এখানে ডিপ ফ্রিজ আছে সিঙ্গার 215 লিটার, একবারে নতুন, পড়বে 25,000 টাকা। আচ্ছা, যমুনা ডিপ ফ্রিজ 150 লিটার, পড়বে দাদা আপনার 20,000 টাকা। ওই সিঙ্গার কোনা ডিপ ফ্রিজ আছে ইনটেক, এগুলো দেখা যাচ্ছে না, ওটা পড়বে 17,500 টাকা। আচ্ছা, এখানে একটা ইনটেক প্যাকেট করা আছে নতুন, এটা হ্যাঁ একবারে নতুন ইনটেক ডিপ। কত লিটার ডিপ? এটা হচ্ছে 144 লিটার। ভিডিও কলে দেখা লিটার, ভিডিও কলে দেখা দিব। হ্যাঁ ভিডিও কলে দেখা দিব, সব প্রোডাক্ট দেখা দিব। আচ্ছা, এটা পড়বে দাদা আপনার 20,000 টাকা। 20,000। হ্যাঁ, আর এটা একটু দাগ বেশি, এটার দামও কম, এটা পড়বে যে 15,000 টাকা। কত লিটার আপনার? এটা হচ্ছে 150 লিটার, 15,000 টাকা। 15,000। এখানে একটা আছে ইনটেক সিঙ্গারের 18,000 টাকা। 150 লিটার। তাহলে এখানে সব প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, একবারে নতুন ইনটেক। আর প্রতিটা মালে আপনার 2 বছর করে মোটর গ্যারান্টি আছে।
ওয়াশিং মেশিন আপনার, আর ফ্রিজের ক্ষেত্রেও 2 বছর মোটর গ্যারান্টি আছে। এগুলো নেওয়ার জন্য দাদা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আছে, ওই নম্বরে ইমো আছে। সরাসরি ভিডিও কলে যে প্রোডাক্টটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবে, আমরা ভিডিও কলে দেখাই কথাবার্তার মাধ্যমে। আমরা অল বাংলাদেশে মাল কুরিয়ার করি, সুন্দরবন, এজিআর, সদাগর, রেনবো, এসি পরিবহন, এগুলোর মাধ্যমে আমরা অল বাংলাদেশে মাল কুরিয়ার করে থাকি। আচ্ছা, তো ভিডিও দেখে যে প্রোডাক্টটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবে, আমরা ছবি দেখে কথাবার্তার মাধ্যমে মালগুলা কুরিয়ার করে অল বাংলাদেশের যে কোনো স্থানে পাঠিয়ে দিব। ঠিক আছে দাদা? অর্ডার কনফার্ম করবে কিভাবে? হ্যাঁ, অর্ডার কনফার্ম করবে, আপনার ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ হয়েছে, কথাবার্তা ফাইনাল হয়েছে, 4000 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার বাকি টাকা কন্ডিশনে যাবে। কুরিয়ার থেকে মাল দেখে আপনার কুরিয়ার থেকে মাল দেখে প্যাকেট খুলে দেখে বুঝে নিয়ে আমার টাকা বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবে। যে প্রোডাক্ট পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিয়ে দিবে। আপনার সাথে কথাবার্তা দাম দর ভিডিওতে যেটা বলা আছে ওইটা ফিক্সড, যেটা ডিসকাউন্ট দেওয়া আমি দিয়ে দিছি, ভিডিওতে যেটা বলা আছে দাম ওইটাই ফিক্সড, দামাদামি হবে না দাদা। আচ্ছা আচ্ছা, তো কথাবার্তা ফাইনাল হয়েছে, আপনি ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিয়েছেন, ভিডিও কলে মালটা চালায় সবকিছু দেখায়, কথাবার্তা এসে আপনি বিকাশের মাধ্যমে 4000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে যাবে। কুরিয়ার থেকে মাল দেখে বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ার দিয়ে দিবেন। যদি বলে অ্যাডভান্সটা কেন দিবে, এই প্রোডাক্টটা কুরিয়ারে পাঠাতে 800-900 টাকা ভাড়া আছে। এখান থেকে আমি আবার এখান থেকে ভ্যান গাড়ি ভাড়া বা পিকআপ ভাড়া কুরিয়ার অফিস পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, ওটা আমার থেকে দিয়ে দিব। তো টোটালি 1500 টাকা খরচ আছে। মালটা যদি আপনারা রিসিভ না করেন বা কাস্টমার রিসিভ না করে মালটা আবার রিটার্ন চলে আসবে, তাহলে এটা 1500 3000 টাকা ভাড়া পড়ে গেল, তো এটা তো আমার থেকে দেওয়া লাগবে দাদা। তো এই কারণে আমরা 4000 টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা কন্ডিশনে পাঠাই, কুরিয়ার থেকে মাল দেখে বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবে দাদা। অবশ্যই মালগুলো নতুন ইনটেক, 2 বছর গ্যারান্টি, অবশ্যই মাল ভালো পাবেন আপনারা। আর ইনশাআল্লাহ সব সময় আমাদের এখানে নতুন ইনটেক জিনিস পাবেন, অবশ্যই মালে আপনারা নিয়ে মাল জিতবেন, অবশ্যই মালে জিতবেন। তো যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে আমাকে ছবি দিয়ে দিবে দাদা। সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, তো ভিউয়ার্স আপনারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনি অ্যাডভান্স এই কারণেই করতে পারবেন কারণ ওনারা এটা কোনো ফেসবুক পেজ না, ওনারা সরাসরি দোকান নিয়ে বসছে, এখানে ওনাদের এটা প্রতিষ্ঠান, আপনি সরাসরি আসলে ওনাদেরকে পাবেন। অতএব আপনারা নিশ্চিন্তে ওনাদেরকে অ্যাডভান্স করে আপনার পছন্দের ওয়াশিং মেশিন অথবা ডিপ ফ্রিজ যেটাই লাগে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।